I am Dr. R.M. Das, general physician practicing more than 35 years at Chakda. I am practicing more than 35 years at Chakda. I will speak about GRD, gastroesophageal reflux disease. Gastroesophageal reflux disease and দীর্ঘমেয়াদী কাশি। GRD, gastroesophageal reflux disease কাশি একটি সাধারণ লক্ষণ যেখানে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালী অর্থাৎ ইসোফেগাসে ফিরে আসে। এর ফলে গলায় জ্বালা, পোড়া, শ্বাসকষ্ট এবং কখনো কখনো বুকের ব্যথা হতে পারে। আপনি যদি জিআরডি কাশির সমস্যায় পড়েছেন তবে তা নিয়ন্ত্রণ করার বেশ কিছু উপায় রয়েছে। জিআরডি কাশি তখন ঘটে যখন পাকস্থলীর অ্যাসিড গলায় ফিরে আসে, যা গলার আস্তরণের জ্বালা পোড়া করে এবং ক্রমাগত কাশি তৈরি করে। এটি কখনো কখনো ঘটে বা দীর্ঘমেয়াদী হতে পারে। জিআরডি কাশির শিকার সাধারণত শুকনো কাশি, গলায় জ্বালা, গলার স্বরে পরিবর্তন এবং কখনো কখনো শ্লেষ্মা উৎপাদনের মতো লক্ষণ অনুভব করে। এটি সর্দি বা ফ্লুর লক্ষণের সঙ্গে বিভ্রান্ত হতে পারে, তবে এর মূল কারণ অ্যাসিড রিফ্লাক্স। জিআরডি সাধারণ লক্ষণের মধ্যে রয়েছে শুকনো কাশি, বুকের চাপ, শ্বাসকষ্ট, গলায় জ্বালা, খেতে অসুবিধা, খাবার বা টক পদার্থের পুনরায় খারাপ স্বাদ। এই লক্ষণগুলি ব্যক্তি ভেদে পরিবর্তিত হতে পারে এবং অ্যাসিড রিফ্লাক্সের তীব্র উপর নির্ভর করে করতে পারে। যদি আপনি মনে করেন আপনার জিআরডির কাশ হয়েছে, সঠিক নির্ণয়ের জন্য ডাক্তারের কাছে যাওয়া গুরুত্বপূর্ণ। একবার যখন আপনি জানবেন যে এটি জিআরডি, তখন চিকিৎসা লক্ষণগুলো নিয়ন্ত্রণ করতে সহায়তা করতে বাড়িয়ে এবং ফুসফুসের পরিমাণে খাবার খান এবং মশলা, ক্যাফেইন, চকলেট, মদ্যপান এড়িয়ে চলুন, যা অ্যাসিড রিফ্লাক্সকে বাড়িয়ে তুলতে পারে। যদি আপনি মনে করেন জিআরডি কাশি রয়েছে তবে সঠিক নির্ণয়ের জন্য ডাক্তারের কাছে যা গুরুত্বপূর্ণ। একবার যখন আপনি জানবেন যে এটি জিআরডি, তখন চিকিৎসা লক্ষণগুলো নিয়ন্ত্রণ করতে সহায়তা করতে পারে। ধূমপান অ্যাসিড রিফ্লাক্সকে বাড়িয়ে দেয় এবং ফুসফুসকে বিরক্ত করে, যা যা কাশি বাড়াতে পারে। ছোট পরিমাণের খাবার খান এবং মশলাদার খাবার, ক্যাফেইন, চকলেট, মদ্যপান এড়িয়ে চলুন, যা অ্যাসিড রিফ্লাক্সকে বাড়িয়ে তুলতে পারে। চাপ জিআরডি কে ওয়ার্সেন করতে পারে, তাই বিশ্রামের কৌশলগুলো সহায়ক। এটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখে, যা পাকস্থলীতে চাপ কমাতে এবং অ্যাসিড রিফ্লাক্স প্রতিরোধ করতে পারে। যদি জীবনযাত্রার পরিবর্তনগুলো সাহায্য না করে তবে ডাক্তার অ্যাসিডকে নিরপেক্ষ করতে এবং অ্যাসিড উৎপাদন কমাতে ওষুধ প্রেসক্রাইব করতে পারেন। যদি আপনার কাশি এই চিকিৎসা চেষ্টা করার পরেও চলতে থাকে তবে পেশাদার পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। কখনো কখনো জিআরডি কাশি অন্যান্য গুরুতর অবস্থার মতো যেমন নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো হতে পারে, তাই অন্যান্য কারণগুলো খুঁজে বের করতে ডাক্তারকে দেখানো। আপনার ডাক্তারের পরামর্শ মেনে চলার মাধ্যমে এবং সঠিক পরিবর্তনগুলি করার মাধ্যমে আপনি জিআরডি কাশিকে উল্লেখযোগ্যভাবে কমাতে পারেন এবং আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারেন। জিআরডি সাধারণত অল্প করে বারবার খেতে হবে, খাওয়ার পরে একটু চলাফেরা করতে হবে, সাথে সাথে যাবে না, একটু রেস্ট নিতে হবে। অল্প করে পায়চারি করতে হবে, পেট ভরে না খেয়ে অল্প করে বারবার খেতে হবে। এটা হলো জিআরডির সঠিক উপদেশ পরামর্শ ডাক্তারবাবুদের। খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে খাবারগুলো উপর দিকে উঠে আসবে, অ্যাসিড চলে আসবে, সেজন্য অল্প করে বারবার খেতে হবে। খাওয়ার পরে একটু পায়চারি করে খাবারকে নিচে নেমে হজম করার সময় দিতে হবে, তাহলে জিআরডিটা কম হবে। তারপর যদি না কমে তাহলে আমাদের ডোমপেরিডন আছে, ইটোপ্রাইড আছে, এগুলো আমাদের প্রোকাইনেটিক এজেন্ট আমাদের দিতে হয় অনেক সময় চিকিৎসার জন্য। যারা বেশি সিমটমসে ভুগছেন, বারবার একই ভাব হচ্ছে, তাদের জন্য আমরা ইটোপ্রাইড, এসোমিপ্রাজল সহ কম্বিনেশন আমরা দিতে পারি। আমি তো ওই অমেজো ইউজ করি, এসোমিপ্রাজল উইথ ইটোপ্রাইড।